হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে খুব খাস। তো আজকে বর্তির বিল যাওয়া হবে ফ্রেন্ডের সাথে। তো দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড হ্যাপি, তো তোমরা সবাই হ্যাপি। তো এখন আছি মাধবপুরের স্কুলে, এখানে বেড়াবাড়ি সন্তোষপুর রোডের ঠিক মিডিলের দিকে। তো এখানে স্কুলের পাশে একটা মানে আছে, ফুল বাগান আছে, ওখানে আসা হয়েছে। তো এখান থেকে ফুল টুল দেখে পছন্দ করে নিয়ে যাব, আর এখান থেকে যাবো সোজা বর্তির বিল। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে পাবো। সুন্দর দেখতে পাচ্ছ এখানে ফুল গাছগুলো খুব সুন্দর ফুল আছে। তো গাইস কমেন্টে জানাবে কোন ফুল তোমাদের পছন্দ। কন্টিনিউ দেখতে থাকো। এই সাইডে একটু পার্ক মতন দোলনা আছে চাপার জন্য, আর এটা একটা ফুল ফটো তোলার জন্য উপযুক্ত। তো আমার ফ্রেন্ড আসছে, পছন্দ করছে কোনটা নেবে। ভাই কোনটা পছন্দ দেখো। তো গোলাপ আছে এদিকে, আর এই সাইডে আছে নানান রকম ফুল। ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি, প্রচুর ফুল গাছ আছে এখানে। আর এইগুলো সব টবে বসানোর জন্য কলম। ফাইনালি বেরিয়ে গিয়েছি বাগান থেকে। তো ফ্রেন্ডগুলো যাওয়ার জন্য রেডি। বেড়াবাড়ি সন্তোষপুর রোড। তানভীর ঠিক আছে তো? হ্যাঁ তানভীর ঠিক আছে, ও স্কুলে গিয়েছিল মাধবপুর স্কুলে। হ্যাঁ মাধবপুর স্কুলে পড়ে। তো কন্টিনিউ দেখতে থাকো। এখন বর্তির বিলে ওখানে গিয়ে ভিডিওটা দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করবে না কেউ। টার্নিং পয়েন্ট, জল শুকে গেছে বলে রোডের ওপরে নৌকা রাখা আছে, তাদের চাপা দিতে হলে চলে আসতে পারো। তো এখানে পার্ক হবে শুনলাম, শুনে খুব খুশি। তো এখানে অলরেডি লোক আসতে থাকে, জল চার্জার দেখতে আসবে নাকি? চার্জার দেখতে আসবে তো দেখলাম মনটা ঠিক থাকে। আর সানলাইট। তো এখানে চলে এসছে আরেকটা ফ্রেন্ড, চলে আসলো এক্ষুনি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। জল আছে, তো এখানে নৌকা রাখা আছে বোটিং করার জন্য। কেউ আসলে এখানে নৌকা চাপতে পারো। তো আমার ফ্রেন্ডগুলো ফটো তুলছে এখানে। ফটো ভালো হচ্ছে, সেই লেভেলের ফটো হচ্ছে এখানে। বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, একটু ঘুরে বাড়ি চলে যাবো। আর একটু শর্ট আছে, বর্তির বিল ফেমাস নৌকা চাপার জন্য। নৌকা রাখাই আছে গাইস।
তারা চোখ চোখ মুখে একদম ভর্তি বসে যাচ্ছে, দেখতে পাচ্ছে না গেল। ভালো হয়, মেয়ে দেখলে ফুটে তো যাবে। পুরো বর্তির বিল পার্কের মতো ওয়াচ দেখতে পাচ্ছে, পুরো একদম কাশ্মীরের মতো হয়ে গেছে। সেই হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি। এখান দিয়েও যাওয়া যায়, এখানে বিরাট বাজার আছে, বাজারে নীলগঞ্জের দিয়ে আসতে পারবে, আর এটা বাজারে আসতে পারবে। তো দেখতে পাচ্ছি ভেতরে কত সুন্দর জায়গা, একটা ঘর আছে আর নিচে জল জল শুকিয়ে গেছে, নিচে বীজ বাঁধা হয়েছে, ধানের বীজ। এখানে ভেতর দিয়ে দেখায় সুন্দর একটা জায়গা। নৌকা গাড়ি আছে। রাইস হাঁটতে হাঁটতে ফেরির এখানে চলে আসলাম ফাইনালি। আর এখানে এসে দেখলাম এখানে বোটিং করা হচ্ছে, গাইস এইটা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। তো কিছু বলবে তোমরা? দোকানগুলো ভাবা লিখছে, এখানে অনেক লোক আছে তো ব্যবসাটা ভালো। তো একটা দোকান খুলে ভাবছে, অনেক লোক আসছে এখানে, তো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।